কাশের বনে যখনই খুশির পরশ লাগে, মেঘের শহর উদাস পরীর মতো নৃত্য করে, শারদীয়ার আগমনে উৎসবের আকাশ 10 দিকে উল্লাসিত হয়, তখন আমার পান্থশালায় বিজয়ার বৃষ্টি নামে। দলে দলে ঢাকের তালে কোমর দুলিয়ে সবাই তোমাকে নিতে আসে, আর আমি ভিখারির মতো দুমুঠো ভাতের জোগাড়ে তোমাকে বিক্রি করে দিই। এ যেন মৃত্যুর মতো অনিবার্য বিদায়। আমার 1 বছরের শিশু মেয়ে পরিণত সাজে দূর দেশে চলে যায়, আর আমার কুমোরটুলির ছোট্ট উঠোনে মন খারাপের বর্ষা নামে। গর্ভে নয়, আমি তোমাকে গড়েছি আমার এই শক্ত 2 হাতে। আমি যেন তোমার পুরুষ মা। কঠিন কাঠামোয় মাটির প্রলেপে আমার অজান্তেই তুমি ক্রমশ মৃন্ময়ী হয়ে ওঠো, কিন্তু তোমাকে আমার কখনো দেবী মনে হয়নি। মনে হয়েছিল আমার একটা আদুরে মেয়ে, যে আমার কাছে কাজল পরার বায়না করত, কখনো বা কনের সাজে সাজতে চাইতো। স্নেহের অহংকারে আমি প্রতিবার তোমার পুরুষ মা হয়ে উঠতাম। চোখের সামনে একটা নরম প্রজাপতির চেনা মুখ ভাসে, হয়তো গত জন্মে আমার হারিয়ে যাওয়া মেয়ে। তোমার 10 হাতে প্রতিবাদী অস্ত্র, ঠিক যেন রণচণ্ডী, কিন্তু আমার কাছে তুমি চিরকালীন মহিয়সী। তোমাকে আমার কখনো দেবী মনে হয়নি, মনে হয় শুধু আমার মেয়ে। মাটি মেখে আমার অক্লান্ত পরিশ্রমে যখন ঘুমিয়ে পড়ি, তুমি আমার উস্কো চুলে হাত বুলিয়ে দাও, 10 হাতে আগলে রাখো এই ভিখারিকে। আমি তোমার পুরুষ মা। আমার ছোট্ট কুমোরটুলিতে বছরের পর বছর তোমাকে লালন করেছি। পড়ন্ত বৃষ্টি যখন আমার ভেজা উঠোন নিকিয়ে দেয়, আমি স্পষ্ট দেখতে পাই মণ্ডপের আলপনায় তুমি জোনাকির মতো হাসো। তখন আমার সব দুঃখ বিরহ ভুলে আবার নতুন কাঠামো গড়তে বসি আমার মৃন্ময়ী কন্যাকে। প্রহর গুনতে গুনতে আমি আবার তোমার পুরুষ মা হয়ে উঠি। পুরুষ মা।